हेलो। हेलो एवरीवन, गुड इवनिंग। आई फर्स्ट ऑफ ऑल वेलकम यू ऑल टू दिस इवनिंग शो ऑन ग्रामर एंड राइटिंग कोर्स। Today I'll be continuing the uses of prepositions of place. I mean, when to use what type of preposition when we would like to talk about the situation or location of something or movement of something. So first of all, I should go for your greetings. I'd like to request you to mention where you are hearing from and in terms of the view and sounds. It would be better for us to inform whether the sound is clear and the view is clear. Okay, first of all, I should mention Tuhin Vishesh. Assalamualaikum Hasan bhai. Waalaikum assalam. How are you doing today? Alhamdulillah. Kaji Rasel. Assalamualaikum. Waalaikum assalam. Mahmood. Assalamualaikum. Waalaikum assalam. Suhail Rana. Assalamualaikum. Waalaikum assalam. So let's start. Yesterday we were talking about some prepositions. Today we'll be talking some more prepositions, talking about some more prepositions. Shaheen from Dhanmondi. Saleh Rana, Assalamu alaikum, wa alaikum salam. Ronald Drum, Assalamu alaikum sir, Silet theke bolchi. Everything is clear. Shafiqul Islam from Dinajpur, sound is clear. And then Shaheen, sound is clear, sir. Mahmud from Chandpur. Shaheen, Assalamu Alaikum. I think we should go for the exercise first, right? Ajoy Shah, please descend your phone so that we can have a better view. I mean, you can have better view if I descend the camera, right? Okay. Dola, Assalamu Alaikum. And Shamim Raj, কি বই পড়ব ফর রাইটিং? হ্যাঁ, দেখুন, বই তো যত আছে, যে কোনো বই পড়লে সমস্যা নেই। জাস্ট আপনার, ইউ হ্যাভ টু মেক শিওর দ্যাট ইউ আর রিডিং, রাইট? দেয়ার আর সো মেনি বুকস পাবলিশড ফ্রম সাইফুরস ফর মেন্ডিং ইউর স্পিকিং, রাইটিং অর এন্টার ল্যাঙ্গুয়েজ। One of them is Pasputu grammar. The specialty of Saiful's books is that you will get the flavor of meaning. I mean, grammar has been discussed here with Bengali meaning. So if someone wants to go for self-study, it would be better for him or her to go for Saiful's books. And first of all, if someone wants to start with basics, it would be better for him or her to start with Pasputu grammar. And then some other books like Onubadpedia, Chakurir translation, right? Translation and writing, IELTS writing. There are different types of books. And 4G newest grammar, right? And each book has different flavor because nothing is repetition, right?
everything is different. I mean, different books are which I have just mentioned. Rafi from Mayminsing, Kotha, Assalamu Alaikum, Wa Alaikum Assalam, Majidul Haq, sir, I'm back to your class. Thanks a lot. View is okay, Mahmood, to him wishes. I'll definitely meet up with you after getting down on Bangladesh, right? Thanks a lot. Ariful Bashar, Assalamu Alaikum, sir, Wa Alaikum Assalam. Kotha, which is the best book for writing? You know, no one can say only one book can be helpful for your writing. It may be possible to go for one book, but if you would like to learn a lot, you will have to go for different types of books, right? Because every book will give you different flavor. So I have already mentioned some books of writing, and if you are beginners, in that case it would be better for you to go for Passport to Grammar. And for those who are in advanced level, they should go for Anuvadpedia, Chakuri Translation, Translation and Writing. Rakib Hussain, thanks a lot. Ariful Bashar, sir, can you help me about written English for bank job? How can I prepare? Alright, what I have just mentioned, that is applicable to everything. You can go for either IELTS writing, bank job writing, BCS writing, nothing is different. Everything is same. So, I should go for the discussion first. Preposition. I should review the last session's lesson. First of all, she গাড়ি থেকে নেমে গিয়েছে সে গাড়ি থেকে নেমে গিয়েছে হ্যাঁ প্লিজ ট্রাই টু প্রোডিউস দ্য সেন্টেন্স সে গাড়ি থেকে নেমে গিয়েছে তারা সিঁড়ি দিয়ে উঠছে তারা সিঁড়ি দিয়ে উঠছে সেই গাড়ি থেকে নেমে গিয়েছে শোভন আহমেদ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রাকিবুল হাসান রব্বি হি লেফট ফ্রম দ্য কার না হি লেফট ফ্রম দ্য কার এটি তো আসলে রব্বি আসলে সেন্টেন্স হয়নি সো প্লিজ সাজেস্ট ওয়ান অর টু বুকস নট বুক ফর লার্নিং ভোকাবুলারি নট ফর লার্নিং ইট শুড বি টু লার্ন ভোকাবুলারি That will help me in my daily life to use. That's student vocabulary. Student vocabulary. Rakib Hussain, he has gotten off the car. Then Durjoy,
he get down from car. Durjoy apnake onek jotil rokomer kintu bhul ta dekha jacche. Here pore apni get diyechen, abar here h chuto likhechen. Ha tale eta ekta bhul, get diyechen seti arekti bhul. Ha abar get down from car diyechen seti arekti bhul. Ontoto apnar tinti bhul ache, major bhul tinti ar minor ta bad dilam. Rijaul Karim, he had get down. Sorry Rijaul Karim, apnaro kintu ekti major bhul ache. Ariful Bashar, he has got down. Sorry, apnar dutu bhul ache. Dutu bhul. Saidur Rahman, he has left off the car. Sorry Saidur Rahman, apnaro antoto ekti bhul ache. Okay, tarpor Robby, আর কিছু বলবেন? তারপর লিখেছেন শাখাওয়াত উল্লাহ, আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম. রাকিব হুসাইন, দে আর রাইজিং থ্রু দ্য স্টেয়ার্স. আসলে মানসম্মত হচ্ছে না, মানসম্মত হচ্ছে না. তুহিন বিশ্বাস, হি গট ডাউন ফ্রম দ্য কার. তুহিন বিশ্বাসেরটা কিছুটা হয়েছে, তবে মানসম্মত হয়নি. হি গট ডাউন ফ্রম দ্য কার. মাহমুদ, দে আর গেটিং অন দ্য স্টেয়ার্স. সরি মাহমুদ, এটি তো একটু অনেক বেসিক টাইপের ভুল হয়ে গেল, হ্যাঁ জটিল ভুল. রব্বি, ওকে স্যার, আসসালামু আলাইকুম. সোহাগ বলেছেন জসিমউদ্দিন, হি হ্যাজ গট ডাউন ফ্রম দ্য কার. হ্যাঁ জসিমউদ্দিন, এটাও হয়েছে, বাট আরও স্ট্যান্ডার্ড আমরা গত ক্লাসে বলেছিলাম. এটি বহুল প্রচলিত একটি কথা, কিন্তু আমি আসলে কোনো নেটিভ বই পড়ে এটি পাইনি. সবাই আমরা বলি গট ডাউন ফ্রম, আমিও বলি, কারণ আমি শিখেছি এই আমাদের এই আলো বাতাসে. কিন্তু আমি ইংরেজি বই পড়ে যেটা দেখেছি প্রিপোজিশন নিয়ে, সেখানে তারা গট ডাউন ফ্রম এটি আসলে ইউজ তারা সাধারণত করেন না. এনিওয়ে হাসান আলী, তারপর আমি একটু ভুল বলবো না, তবে আমরা পড়েছিলাম এর একটা বেস্ট অপশন, রাইট, হি হ্যাজ গট ডাউন ফ্রম দ্য কার, দে হ্যাভ গেট, সরি রিজাউল করিম, দে হ্যাভ গেট হয় না, আর বাই দিয়েছেন সেটিও হয়নি, হি ইজ গেটিং ডাউন ফ্রম কার. যাই হোক, মেজর ভুল আছে, দে আর আপ ডাউন উইথ স্টেয়ার্স. সরি আরিফুল বাশার, দুর্জয়, হি গেটস ডাউন, সরি মেজর ভুল, একদম জটিল থেকে জটিল ভুল. আই এম ফ্রম ঢাকা লিখেছেন, ঢাকায় থেকে ঢাকাকে ছোট করেছেন, এটি কিন্তু কিছুটা হলেও আমরা ঢাকাবাসী কিছুটা হলেও আপত্তি জানাবো. ঢাকার ডি কখনো স্মল লেখা যায় না, হ্যাঁ ইমেল আইডিতে লেখা যেতে পারে, দ্যাটস ডিফারেন্ট থিং. এনিওয়ে তপু লিখেছেন, আমি দেখতে পাচ্ছি যেটা আসলে, হ্যাঁ একজন লিখেছেন হি হ্যাজ আউট অফ ফ্রম দ্য কার, সরি এরকম আসলে হয় না, এটা বড় ধরনের ভুল. হি হ্যাভ, দে হ্যাভ গেট, হ্যাভের পরে গেট দিলে আপনার এটা কিন্তু অনেকটাই ক্ষমার অযোগ্য পর্যায়ে চলে যায়. নজরুল ইসলাম পারসিনা, আজ এক ফার্সির মতো লাগছিল প্রথম. সাব্বির আহমেদ, হি গট আউট অফ দ্য কার, হি গট আউট অফ দ্য কার, হ্যাঁ অনেকটা বলা যায়, তবে টেন্সগত কিন্তু আরও স্ট্যান্ডার্ড টেন্স, কিন্তু আমরা যেভাবে লিখেছি ওটা প্রেজেন্ট হয়, আপনি একটু ভিন্ন লিখেছেন. তুহিন লিখেছেন, তুহিন একটু ব্যতিক্রম ধর্মী লেখার চেষ্টা করেছেন, হ্যাঁ তুহিন ইউ আর অ্যাবসুলিটলি রাইট, অ্যাবসুলিটলি রাইট, একজনকে পেলাম. হ্যাঁ দেন রিপন শরীফ, হি হ্যাজ গট ডাউন ফ্রম দ্য কার, দে আর গেটিং অন দ্য স্টেয়ার, সরি এরকম হয় না. যাক আমরা, আমার মনে হয় যে আমরা এখন সলিউশনে চলে যাই. হ্যাঁ যারা লেফট লিখেছেন, লেফট দিয়ে কিছু লিখলে তাহলে এটা ভুল হবে, লেফট আসলে প্রিপোজিশনই নেয় না. আপনি বলতে পারেন হি লেফট দ্য কার, মানে সে কার ছেড়ে চলে গিয়েছে, হি হ্যাজ লেফট দ্য কার, এখানে প্রিপোজিশন দেওয়া ঠিক হবে না. আর এস মুন্না লিখেছেন এটা, হি লেফট দ্য কার, তবে মুন্না একটু আমি
প্রতিবাদ জানাচ্ছি, এই ছোট বাক্যের শুরুতে এটা কিন্তু জঘন্য ভুল। হ্যাঁ, বাকি বাক্যটা হয়ে গেছে, যদিও টেন্সে একটু ভিন্নতা আছে। এনিওয়ে, সো আপনারা একটু দেখুন, আসলে আমরা যা পড়েছিলাম, আমরা একটা তালিকা দেখিয়েছিলাম যে ভ্যান থেকে নামলে কিভাবে হয়, হ্যাঁ কার থেকে নামলে কিভাবে হয়, সেগুলো গত ক্লাসে আমরা পড়েছিলাম, গত সেশনে একটা তালিকা দিয়েছিলাম আমি। শুধু ওইটুকু খেয়াল করলে এখান থেকে এটা দেখা যেতে পারে, সে নেমে গিয়েছে, এটা প্রেজেন্ট পারফেক্ট। সো আপনি এটা বলতে পারেন হি হ্যাজ গট। এরপর যেহেতু গাড়ি, সেক্ষেত্রে দুই ভাবে আপনি এটা ট্রাই করতে পারেন, একটা হতে পারে গট অফ, হি হ্যাজ গট অফ, যদি কার বলেন দা কার, অনেকে হয়তো ট্রেন লিখতে চাইতে পারে, নো প্রবলেম, হি হ্যাজ গট অফ দা কার, এটাও লেখা যায়, আবার গট আউট অফ দা কার এটিও লেখা যায়, দুটো কারেক্ট ইংলিশ। হ্যাঁ, এটি গত সেশনে আমরা আলোচনা করেছিলাম, হি হ্যাজ গট আউট অফ দা কার। আমরা একটি তালিকা দেখিয়েছিলাম যে এইভাবে উঠা নামার ব্যাপারটি। হ্যাঁ, সে গাড়ি থেকে নেমে গিয়েছে, ইংরেজি দুইটা হবে, হি হ্যাজ গট অফ, গট অফ মানে কোনো জায়গা থেকে, যেটাকে মূলত আমরা সারফেস হিসেবে দেখি, আমরা বলেছিলাম গাড়ির একটা সারফেস আছে, আবার গাড়ির কি ইন আউট আছে। সো যদি আপনি ইন আউট ধরেন তাহলে আউট অফ, আর যদি তার একটা সারফেস বিবেচনা করেন তাহলে অফ। এই দুটো হলো স্ট্যান্ডার্ড আপ টু দ্য মার্ক ইংলিশ। আর আমাদের দেশে আমরা গেট ডাউন ফ্রম, হি হ্যাজ গট ডাউন ফ্রম ব্যবহার করি, এটি আমি বলবো না যে এটি ভুল ইংলিশ, তবে এটি আপ টু দ্য মার্ক না। তারপরে তারা সিঁড়ি দিয়ে উঠছে বলেছিলাম, দে আর গেটিং, আমরা বলেছিলাম যে সিঁড়ি দিয়ে উঠা হলো আপ, সিঁড়ি দিয়ে নামা হলো ডাউন, তাহলে দে আর গেটিং আপ দ্য স্টেয়ার্স, দে আর গেটিং আপ স্টেয়ার্স, আপ দ্য স্টেয়ার্স, তার মানে পাহাড়ে উঠা, সিঁড়ি দিয়ে উঠা, এই ধরনের উঠা, গাছে উঠা, এগুলো হলো আপ, নামা সেটি হলো ডাউন। তাহলে উঠা নামা এটা আমরা বলেছিলাম, মোটামুটি সেখানে অনেক ধরনের প্রিপোজিশন আমরা দেখিয়েছিলাম, আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি তাহলে সুবিধা হবে, হয়তো বা এমন হতে পারেন যে কেউ হয়তো ছিলেন না গতকালের সেশনে, আমি একটু আবার দেখাচ্ছি, স্থান অথবা আমরা বলছি বাহন, তারপর তার অবস্থান, সেই বাহনে অবস্থান, সেই বাহনে উঠা, সেই বাহন থেকে নামা, একদম প্র্যাকটিক্যাল পড়াশোনা, এটা কোনো থিওরি না, সব প্র্যাকটিক্যাল। সো একটু দেখুন, এখানে আমরা একটু লক্ষ্য করি কি হবে, যেমন আমরা বলেছিলাম সিঁড়ি, বলেছিলাম পাহাড়, বলেছিলাম গাছ, অবস্থান হলো অন, উঠা আপ, নামা ডাউন। দেন আমরা যদি যাই ভ্যান, বাইক, সাইকেল, এই ধরনের জিনিস যদি আমরা দেখি, তাহলে আমরা বলবো অবস্থানটা অন এবং উঠা এটা অন টু, কারণ এদের প্রত্যেকের একটা সারফেস আছে, সারফেসের ক্ষেত্রে অবস্থান অন, আর উঠা এটা অন টু, আর নেমে যাওয়া এটা হলো অফ, অফ। কি এসব বাহনের কি সারফেস আছে, এই সারফেসটা নিয়ে এখানে মূলত গুরুত্ব দেওয়া হচ্ছে, পৃষ্ঠ দেশ, হ্যাঁ কোনো পৃষ্ঠের উপরে এটা বোঝাচ্ছে, পৃষ্ঠের উপরে অবস্থান অন, পৃষ্ঠের উপর দিয়ে উঠা অন টু, এবং ওখান থেকে পড়ে যাওয়া বা নেমে যাওয়া অফ। এখন আমরা আসছি কার,
taxi. তারপর আমরা বলতে পারি বাস। এক্ষেত্রে বেস্ট অপশন হলো আমরা অবস্থানকে বলি ইন, মানে ভেতরে, আর এটা হলো ইন টু, ভেতরে অবস্থান, ইন ভেতরে গতি, বাহির থেকে ভেতরে গতি, ইন টু, এবং এর উল্টোটা হলো আউট অফ। আর যদি এখানে আমরা বলি যে না এখানেও তো একটা সারফেস আছে, তাহলে আমরা এখানে দ্বিতীয় অপশনটি রাখতে পারি অন, অন টু, অফ। তার মানে এই ক্ষেত্রে দুটো জিনিসই বিবেচনায় আনা যেতে পারে, অর্থাৎ এখানে সারফেসও বিবেচনা করা যেতে পারে, এখানে ভেতরে বাহিরে অবস্থান এটিও বিবেচনা করা যেতে পারে। সো এইটি হলো স্ট্যান্ডার্ড ইংলিশ, এই উঠা নামা বা অবস্থান করা এগুলো ইংলিশ ব্যবহারের একটি বেস্ট টেকনিক, আপনি এটা অ্যাপ্লাই করলে সবচেয়ে স্ট্যান্ডার্ড হবে এটা। আচ্ছা, আমার মনে হয় আমাদের জুম যেটা আছে এটি ঠিক আছে। আচ্ছা, এবার আমি আমি এখান থেকে একটু প্র্যাকটিস করিয়ে দেখাতে চাই। এখান থেকে যদি আমরা সেন্টেন্স বানাতে চাই, যে কোনো সেন্টেন্স বানাবো, তাহলে এটি কিন্তু সম্ভব। হ্যাঁ, যেমন আমি বললাম সে সে হ্যাঁ, মাহমুদ গত ক্লাস করতে পারেননি, তাই এটা আপনি একটু নিয়ে নেন। হ্যাঁ, এটি আপনি একটু নোট করে নেন। তার মানে এখানে দেখলেই তো আমরা দেখতে পাচ্ছি যে নয়টি প্রিপোজিশন আমরা এখানে ব্যবহার নিশ্চিত করতে পাচ্ছি। হ্যাঁ, নয়টি না হোক অন্তত আটটি প্রিপোজিশন, রাইট? আটটি প্রিপোজিশন আমরা খুব প্র্যাকটিক্যালি কিন্তু এটি দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ক্লাইম্বিং আপই তো দিতে হবে, কারণ যদি আমি বলি গাছে উঠছে তাহলে ক্লাইম্ব করছে, ক্লাইম্বিং আপ অথবা গেটিং আপ, আমরা দুটোই দিতে পারবো। ওকে, তাহলে আমরা এই এর ভিত্তিতে কিছু সেন্টেন্স আমরা দেখতে চাই। আমার মনে হয় সেন্টেন্স চাইলে আপনারা বানাতে পারেন, আপনারা বানান না, এটি দিয়ে একটি বানান, এটি দিয়ে একটি, এটি দিয়ে একটি, প্রত্যেকটা দিয়ে একটি করে সেন্টেন্স বানিয়ে ফেলেন, আমি দেখে নিই। আপনারা প্রত্যেক প্রিপোজিশন দিয়ে একটি সেন্টেন্স তৈরি করে ফেলুন, অর্থাৎ আপনার এটা ফ্রিডম দেওয়া হলো, আপনি যে কোনো সেন্টেন্স বানান। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 আটটি প্রিপোজিশনের প্রত্যেকটি দিয়ে আপনি সেন্টেন্স তৈরি করে ফেলুন, তাহলে আপনার প্র্যাকটিস হয়ে যাবে। হ্যাঁ, আব্দুল মাজিদ বলেছেন আবার একটু বুঝান, দেখুন যে কথাগুলো লেখা আছে জাস্ট এটা ফলো করলেই আমরা দেখতে পাচ্ছি যে সিঁড়িতে কেউ দাঁড়িয়ে আছে তার মানে অন, পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে অন, গাছের উপর বসে আছে বা দাঁড়িয়ে আছে অন, কিন্তু গাছে উঠতেছে আপ, গেটিং আপ, ক্লাইম্বিং আপ, উঠতেছে, আর নামতেছে ডাউন, পাহাড় থেকে নামছে ডাউন, সিঁড়ি থেকে নামছে ডাউন, গাছ থেকে নামছে ডাউন, গাছে উঠছে আপ, পাহাড়ে উঠছে আপ, সিঁড়ি দিয়ে উঠছে আপ। এবার ভ্যানের উপরে অবস্থান অন, বাইকের উপরে অবস্থান অন, সাইকেলের উপর অবস্থান অন, কিন্তু ভ্যানের উপর উঠছে অন টু, বাইকের উপর উঠছে অন টু, সাইকেলের উপর উঠছে অন টু, পার্থক্য কি? এটি হলো অবস্থান আর এইগুলো হলো মুভমেন্ট, এই দুটো কিন্তু মুভমেন্ট, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি গতি, মুভমেন্ট। সো আমরা যদি মুভমেন্টের কথা বলি, প্রিপোজিশন হবে এই ধরনের, একটা উপরের দিকে মুভমেন্ট, একটা নিচের দিকে মুভমেন্ট, একটা হলো যুক্ত হওয়ার কথা আর একটা বিচ্ছিন্ন হওয়ার কথা,
একটা ভেতরে যাওয়ার কথা, একটা বাহিরে আসার কথা। তাহলে ভেতরে যাওয়া মানে হলো উঠা, আর বাহিরে আসা মানে হলো নামা। কোনো কিছু উপরে অ্যাড হওয়া তার মানে উঠা, ওখান থেকে বিচ্ছিন্ন হওয়া মানে নামা। সো আমরা একটি করে সেন্টেন্স আমরা তৈরি করে ফেলি, সবটা এখানে দেখা যাচ্ছে, আপনি এটা দেখেই সেন্টেন্স বানাতে পারেন। আমরা 5 মিনিট নিতে পারি এই কাজের জন্য। আপনি স্বাধীনভাবে সেন্টেন্স তৈরি করুন, স্বাধীনভাবে সেন্টেন্স তৈরি করুন। হ্যাঁ, আমি দেখে নিচ্ছি। স্বাধীনভাবে সেন্টেন্স তৈরি করুন। হ্যাঁ, রাইট। হ্যাঁ, সবাই সেন্টেন্স বানাতে থাকুন। দেখুন, আমি যেটুকু লিখেছি বোর্ড দেখা যায় না? ওকে, ফারহা তাহির লিখেছেন দে গট ডাউন ফ্রম স্টেয়ার্স। ওকে, অ্যান্ড দেন আদনান লিখেছেন আই এম গেটিং ইন টু দ্য প্লেন। আদনান, প্লেন মানে কি? প্লেন এটা হলো না, প্লেন মানে এটা প্লেন হয়ে গেছে, এটা আসলে অন্য কিছু হয়ে গেছে। প্ল্যান, প্লেন অ্যান্ড প্লেন। সো প্ল্যান মানে পরিকল্পনা, প্লেন মানে সমতল। প্লেন মানে বিমান বা প্লেন, এরোপ্লেন। তাহলে বানানটা আদনানের ঠিক করতে হবে। দেন সঙ্গীতা ইসলাম, আই এম গেটিং ডাউন দ্য ট্রি। ওকে, আম না সঙ্গীতা, আই এম। মাহমুদ, হি ইজ অন টু দ্য ট্যাক্সি। না, মাহমুদ হলো না, হি ইজ অন টু দ্য ট্যাক্সি, এটা ভুল। হি ইজ অন দ্য ট্যাক্সি বিকজ হি ইজ ইট ডাজন্ট এক্সপ্রেস দ্য মুভমেন্ট। ইফ দেয়ার ইজ নো মুভমেন্ট ইউ ক্যান্ট ইউজ অন টু। মুভমেন্ট না থাকলে অন টু ব্যবহার করা যায় না। অবস্থানে হয় অন, মুভমেন্টে হয় অন টু। দেখুন ওখানে লেখাই আছে, অবস্থানে হলো অন, উঠা নামা মানে মুভমেন্ট, সেখানে হলো অন টু। মানতে হবে ইফ ইট কামস দ্য টার্মস অফ রাইটিং। অ্যান্ড দেন তুহিন, হি ওয়াজ গেটিং আপ দ্য ট্রি। Exactly, Tuhin, you will have to put a comma, right, full stop, not comma. Get in the car. Get in the car, this is wrong sentence. Get in the car can be used in speaking, but it cannot be used in written English. Get in the car, eti holo spoken er kotha, eta lekha jabe na. Karon get in, byapar ta holo eti obosthan. এটি ইনফরমালি, এটি বলার সময় বলা যাবে, কিন্তু লিখতে হবে গেট ইন টু দ্য কার অথবা গেট অন টু দ্য কার। আদনান, আই হ্যাভ গটেন অন টু দ্য কার। এক্স্যাক্টলি। উম্মে হাবিবা, দে আর ক্লাইম্বিং আপ দ্য হিল, দে হ্যাভ গট ডাউন ফ্রম দ্য ট্রি। দে হ্যাভ গট ডাউন ফ্রম দ্য ট্রি, নাও দে হ্যাভ গট ডাউন দ্য ট্রি। ফ্রম হবে না, this is wrong. Down এর সাথে from হবে না, they have got down the tree, এখানে আর from হবে না। I am getting off the bus. Exactly, it's okay.
to him, we were getting out of the bus. Okay. Adnan, Anwarul Kabir Rubel, I am staying in the bus. Okay, no problem. I am staying in the bus. It's okay. Shuhag, he is coming down from the tree. No, ashulayati hoy na. He is coming down the tree. You can't use from. মানুষ যেটা ব্যবহার করে থাকেন ও ডবল এফ এর পরিবর্তে গেট ডাউন ফ্রম এটা ব্যবহার করে, এটা আমাদের দেশে প্রচলন আছে। হ্যাঁ, কিন্তু নেটিভরা ব্যবহার করেন ও ডবল এফ অফ, এটি ব্যবহার করেন। কখনো ডাউনের পরিবর্তে গেট ডাউন ফ্রম, এটি কখনোই প্রশ্ন উঠে না ব্যবহারে। সোহাগ এটি হবে না, ফ্রম বাদ দিতে হবে। হুসাইন আহমেদ, হি গেটিং আপ অন দ্য বাস। সরি হুসাইন আহমেদ, আপনার দুটো ভুল। আপনি হি ইজ গেটিং দিতে হবে, আর হয় ট্রি এর ক্ষেত্রে তো আর অন দিতে পারবেন না, আপ দিতে হবে। দেখেই তো লিখছেন আপনি, আপনার সামনে তো এটা আছেই ডকুমেন্ট। দেখেন গাছে উঠে আপনার আপ দিতে হবে, অন দিবেন কি করে? অন তো হলো তার অবস্থান, গাছে কেউ বসে আছে সেটা হলো অন, গাছে উঠতেছে হলো আপ। সঙ্গীতা, আই এম টকিং উইথ ইউ অন দ্য ট্যাক্সি। ওকে, নো প্রবলেম, ইউ ক্যান সে অন দ্য ট্যাক্সি। তুহিন, হি হ্যাজ গট অন টু দ্য বাইক, ইটস ওকে। ওমে হাবিবা, হি হ্যাজ গট অফ দ্য ট্যাক্সি, ইটস ওকে। নাসির, হি ইজ গেটিং আপ। আপনার কথাটা মানে স্পষ্ট হলো না, আপনি বুঝাইতে চাচ্ছেন সে ঘুম থেকে উঠছে। উঠা নামা সেই বিষয়টা হয়তো ঠিক আছে, তাও একটি সেন্টেন্স হয়েছে। সঙ্গীতা ইসলাম, ক্লিয়ার। সুলতানা ফ্রম চাঁদপুর, দেন আব্দুল মজিদ, শি ইজ অন দ্য ট্রেন, ইটস ওকে। শি ইজ ইন দ্য ট্রেন, ইটস ওকে। আবিদ হুসাইন, আচ্ছা কাউকে ডাকছেন নাকি? হ্যাঁ, তুহিন, শি ডাজ নট গেট অফ দ্য বাইক, সে বাইক থেকে নামে না, ইটস ওকে। জিল্লুর রহমান, হি হ্যাজ ডাউন অন দ্য হিল। সরি জিল্লুর রহমান সাহেব, এখানে কিছু দিতে হবে ভাগ, হি হ্যাজ গট ডাউন, আবার অন দেওয়া যাবে না, অন ডাউনের সাথে অন যাবে না। আই হ্যাভ ক্লাইম্ড অন দ্য ট্রি, না আই হ্যাভ ক্লাইম্ড আপ দ্য ট্রি, আই হ্যাভ ক্লাইম্ড আপ দ্য ট্রি। ওকে, দেন তার মানে ক্লাইম্বের সাথে অন যায় না, আপ যায়। সুহাগ, হি ইজ ক্লাইম্বিং দ্য মাউন্টেন, হ্যাঁ এটি দিতে পারেন, কিন্তু বেটার হলো ক্লাইম্বিং আপ দিলে ভালো। দেন জয়, হি ডাইড ইন, হ্যাঁ জয় খুব ভালো লিখেছেন, তবে আপনি আমাদের ছাড়িয়ে চলে গিয়েছেন, আমরা যা আলোচনা করছি তা থেকে আপনি বহু ক্রুশ দূরে চলে গিয়েছেন। আচ্ছা, হি ইজ ডাইভিং ইন টু দ্য আটলান্টিক অশন, ওকে, হি ইজ ডাইভিং, ইটস ওকে। অ্যান্ড তমিজুদ্দিন, আই এম লাইং অন বেড, আই এম লাইং অন বেড, ইটস ওকে, ইটস পসিবল বিকজ ইউ আর স্টেইং অন বেড। হ্যাঁ, আর যদি বলেন আমি শুইতে যাচ্ছি তাহলে বলতে হবে আই এম লাইং অন টু বেড, এটা বলতে হবে। মুভমেন্ট হলে অন টু দিতে হবে, নইলে ভুল হবে। আর যদি বোঝাতে চান আমি শোয়া অবস্থায় আছি, ইটস ওকে, আই এম লাইং অন বেড। হি ইজ গেটিং আপ ট্রি, এটা হয় না, বলতে হবে হি ইজ গেটিং আপ আ ট্রি অথবা গেটিং আপ দ্য ট্রি। খালি খালি ট্রি ব্যবহার করা যায় না, আর্টিকেল লাগবে। আই এম চ্যাটিং অন ফেসবুক, হি ইজ সিটিং অন টু আ বাইসাইকেল, আপনি যদি বলেন সে বসা আছে তাহলে অন টু হবে না, অন হবে। আর যদি বলতে চান বসছে বা চড়ছে তাহলে তো আর সিটিং হয় না, মুভমেন্ট হলে সিটিং অন টু, এটা ঠিক আছে। আই এম সিটিং ইন দ্য বাস, হ্যাঁ আমি বাসে বসা আছি, এটা ঠিক আছে। ওকে, দে আর গট অফ, সরি এটি কিছু আসলে মিন করছে না। হ্যাঁ, কি বুঝাইতে চাচ্ছেন? দে আর গট লিখেছেন, হতে পারে তাদেরকে নামিয়ে দেয়া হয়, দে আর গট অফ দ্য
ট্যাক্সি, তাদেরকে ট্যাক্সি থেকে বের করে দেওয়া হয় বা নামিয়ে দেওয়া হয়। আপনার প্যাসিভ হয়ে গেছে বাক্যটা, মিনিং বদলে যাচ্ছে। জিল্লুর রহমান, আই হ্যাভ ক্লাইম্ড অন দ্য ট্রি, সরি, আপ হবে, অন হবে না। গট আপ দ্য হিল, গেটিং ডাউন দ্য হিল, গেট ডাউন ফ্রম দ্য বাইক। হ্যাঁ, ফারহা তাহের আছেন, আপনি আপনারটা নিয়ে, এখানে নয়টি প্রিপোজিশন আছে, আপনি একটাও পাচ্ছেন না ব্যবহার করার। এটি করলে তো আপনার জানা যেটা আছে সেটা তো আছেই, আর কিছু অ্যাড করুন। হ্যাঁ, দেন অ্যান্থ্রোপোলজিস্ট বলেছেন উই হ্যাভিং আপ টু দ্য হিল, সরি এটা আসলে হচ্ছে না, উই হ্যাভিং এটা কোনো ইংরেজি হয় না। আনোয়ারুল কবির পলাশ, আই হ্যাভ টু আউট অফ, সরি এটা বাক্য হয়নি, ট্যাক্সি বানান লিখেছেন বিশেষ নিয়মে, এটা একদমই হয়নি। শুভ কুমার ঘোষ, ইয়েস্টারডে আই স ম্যান ওয়াজ রানিং, শুভ কুমার সরি আপনি দিয়েছেন আই স, আবার দিয়েছেন ওয়াজ রানিং, আই স আমি দেখলাম, কি দেখলাম, এ ম্যান ওয়াজ রানিং থ্রো দ্য প্ল্যাটফর্ম এন্ড ফাইনালি সাকসিড গেট ইন টু দ্য ট্রেন। বুঝতে পারছি আপনি যা বলেছেন, আই স আমি দেখতে পেলাম, কি দেখতে পেলাম, একটা লোক দৌড়াচ্ছিল প্ল্যাটফর্মের মধ্য দিয়ে, ইটস ওকে, করিডোরের মধ্য দিয়ে, প্ল্যাটফর্মের মধ্য দিয়ে, অ্যান্ড ফাইনালি সাকসিড, এই জায়গায় ভুল আছে, ফাইনালি সাকসিড গেট এটা হয় না, হয় আপনি বলবেন সাকসিডেড ইন গেটিং ইন টু দ্য ট্রেন, এটা হতে পারে, সাকসিডেড ইন গেটিং ইন টু, অথবা সাকসিডেড টু গেট ইন টু, এইভাবে দিতে হবে, সাকসিড হবে না, আরেকটা ইডি দিতে হবে, বিকজ ইউ হ্যাভ টু মেনটেন প্যারালালিজম, কারণ পাস্টের কথা আলোচনা করছেন, কাজে এখানে পাস্ট হতে হবে, আই সয়ের সাথে সাকসিডেড এটার সাথে, না তাও তো হয় না, না না সরি, আই স আমি ভেঙে পড়ছি, ইয়েস্টারডে আই স দ্যাট, দ্যাটটা আমি দিলাম না, আ ম্যান ওয়াজ রানিং থ্রু দ্য প্ল্যাটফর্ম এন, তাহলে আমি একটা লোককে, আমি দেখলাম একটা লোক প্ল্যাটফর্মের মধ্য দিয়ে দৌড়িয়ে যাচ্ছিল এবং অবশেষে সে ট্রেনে উঠতে সক্ষম হয়েছিল, তো মানে কথাটা বেশি ম্যাচ করছে না, হয় আপনি বলবেন দৌড়ে গিয়েছিল এবং অবশেষে ট্রেনে উঠেছিল, এইটা, কারণ ওইটার সাথে এটা ম্যাচ করছে না, একটা কন্টিনিউয়াস আর একটা ইন্ডিফিনিট এটা ম্যাচ করে না। সোহাগ, হি গট অফ দ্য বাস, ইটস ওকে, দে আর ওয়াকিং আপ দ্য স্টেয়ার্স, হি ইজ গেটিং অন টু দ্য ভ্যান, হ্যাঁ ঠিক আছে, আরও কিছু বলেছেন আপনি, হ্যাঁ হি ইজ গেটিং ইন টু দ্য কার, হি ইজ গেটিং অন টু দ্য ভ্যান, দে আর গেটিং অফ দ্য ট্রেন, হি ইজ গেটিং ডাউন দ্য ট্রি, দে হ্যাভ গট অন টু দ্য ট্রি, হি হ্যাজ গট অফ দ্য ট্রেন, ওকে, অল অফ দ্য সেন্টেন্সেস আর করেক্ট। বাসের ক্ষেত্রে ইন্টু নাকি অন টু, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সামনে সব লেখা আছে, বাসের ক্ষেত্রে ইন্টু কারেক্ট হবে, অন টু বাস, বাট আই থিঙ্ক প্রায়োরিটি শুড বি গিভেন টু ইন টু অ্যান্ড আউট অফ, ওইটা আমরা বেশি দেখে থাকি, তবে দুটোই হবে, ভুল হবে না। দেন রাফি, হি ইজ স্ট্যান্ড আপ দ্য ট্রি, রাফি এটা কিন্তু হি ইজ দিয়েছেন, আবার স্ট্যান্ড আপ, সরি এটা হয় না, তো আপনার প্রথম সেন্টেন্সের সাথে দ্বিতীয় সেন্টেন্স কনফ্লিক্ট করছে, তার মানে দ্বিতীয়টা কারেক্ট কিন্তু প্রথমটা ভুল। হ্যাঁ, আপনি আরও অনেকগুলো লিখেছেন, হইতে পারে যে সবগুলো তাড়াহুড়া করতে গিয়ে সব গোল পাকিয়েছেন, হ্যাঁ হি হ্যাজ স্যাট অন দ্য বাইক হবে না, হি হ্যাজ স্যাট অন টু দ্য বাইক, রাফি গেটিং অফ দ্য বাইক, স্যাট ইন দ্য বাস, এটাও হয়নি, হি হ্যাজ স্যাট দিয়ে দুটা লিখেছেন, দুটোই ভুল, আপনি লিখেছেন অবস্থান কিন্তু আসলে এটা হবে কি মুভমেন্ট, ওকে, দ্য হ্যাট ইজ অফ দ্য হ্যাট, হ্যাঁ জয় লিখেছেন, ইটস ওকে, তার মানে টুপি মাথা থেকে বিচ্ছিন্ন আছে, হ্যাঁ তো সেটি অবশ্য আমি এখনো এখানে লিখিনি, আপনি যেটা লিখেছেন
সেটি হলো অবস্থান কিন্তু আমার এখানে আলোচনা আছে অফ মুভমেন্ট এনিওয়ে আপনার বাক্য হয়েছে মুসা ইব্রাহিম হ্যাড ক্লাইম্ড আপ মাউন্ট এভারেস্ট আপনার সেন্টেন্সটিতে একটু আপত্তি আছে বিকজ ওয়ান অ্যাকশন ক্যানট বি পাস্ট পারফেক্ট ওয়েন দেয়ার ইজ এ কম্পারিজন বিটুইন ওয়ান অ্যাকশন অ্যান্ড অ্যানাদার অ্যাকশন দেন ইউ ক্যান ইউজ পাস্ট পারফেক্ট আদারওয়াইজ পাস্ট পারফেক্ট ক্যানট বি অ্যাপ্লাইড দ্যাট ইজ রং হ্যাড ক্লাইম্ড দিস ইজ আ রং সেন্টেন্স নাসির হি ইজ ক্লাইম্বিং আপ দ্য মাউন্টেন ইটস ওকে দ্য এপল ইজ আউট অফ দ্য বক্স ইটস ওকে বাট it's not actually movement. If you have written that the apple has been kept out of the box, apple ke boxer baire rakha hoyeche, ekta action hole tahole eti out of manay. Ethara is dile out of manay na, eta hoy apple is outside the box. অবস্থানের ক্ষেত্রে হয় আউটসাইড মুভমেন্টের ক্ষেত্রে হয় আউট অফ এটি বেটার ব্যবহার করা সুহাগ হি গট আপ ফ্রম দ্য সাইকি ক্লিয়ার না আমি আসলে আপও দিয়েছেন আবার ফ্রমও দিয়েছেন হ্যাঁ এটি হয়তো আমার জানা নেই আচ্ছা তারপর জয় লিখেছেন হি টুক দ্য লেটার আউট অফ দ্য লেটার বক্স ইটস ওকে there was a fire in the school it's okay in the school skule athoba at the school eto thik ache he is getting out of cng sorry cng theke keu namte pare na eto bhul cng na eto eto hobe auto rickshaw cng to holo compressed natural gas gas to gas theke to keu beri aste pare na এটা আমরা সবাই ব্যবহার করি সিএনজি ডাকো কিন্তু এটা ভুল এটা হবে অটো রিকশা ফারহা তাহের উই শুড গেট অফ ফ্রম ট্যাক্সি সরি গেট অফ দিয়েছেন আবার ফ্রম দিয়েছেন এটা ভুল হি ফেল অন টু দ্য ফ্লোর ইটস ওকে হ্যাঁ তবে এই সেন্টেন্সগুলো আমার কাছে পরিচিত মনে হচ্ছে হ্যাঁ কারণ আমার বইয়ে আমার মনে হয় যে এরকম সেন্টেন্স আমি দেখেছিলাম হয়তো আপনার লেখাটা আর বুয়েটটা মিলে গেছে আই এম সিটিং অন টু দ্য ট্রেন হ্যাঁ মানে আমি ট্রেনে বসিতেছি এটা হলে ঠিক আছে আর যদি বলেন বসা আছি তাহলে এটা ভুল হি জাম্পড অফ দ্য বক্স হ্যাঁ এই বাক্য আমি অনেক পড়িয়েছি তো অনেক পরিচিত লাগছে আমার বইয়ে এটা ব্যবহার করা আছে দেন তমিজউদ্দিন আই এম লেফট অফ দ্য বাস এই কথা এই জিনিসটা আমার কাছে বেশি সুন্দর লাগছে না কারণ লেফট দিলে পরে আর প্রিপোজিশন আসে না লেফট দ্য প্লেস লেফট দ্য রুম লেফট দ্য যা কিছু বলতে চান লেফট প্রিপোজিশনটা নেয় না যদি আর কি বলেন যে এই জায়গা ছেড়ে আপনি বা ত্যাগ করে চলে গেলেন তাহলে লেফটের পরে প্রিপোজিশন হয় না He rides onto the bike. It's okay. He is getting out of the car. Getting out of O double F na ATF hobe. Eti holo Mahmud, Suhag Mahmud. Then onek bhul hoyeche amar bolte chaacchen Mahmud Tamizuddin I am walking on the road. Ashole eta bhul Tamizuddin I am walking on the road. Eta hoy na. Apni dekhte pacchen okhane on ache obosthan. কিন্তু আপনি তো হাঁটতেছেন তাহলে অন কিভাবে লিখবেন আমি বলবো ইফ ইউ আর ইন্টারেস্টেড ইন স্পিকিং দ্যাট মাইট বি করেক্ট বাট ইফ ইউ আর টকিং অ্যাবাউট রাইটিং ইট ক্যানট বি করেক্ট নেভার এভার এটি কখনো কারেক্ট হতে পারে না ওয়াকিং অন দিস ইজ রং দেন ম্যাঙ্গোজ আর ফলিং অফ দ্য ট্রিজ ডিউরিং কালবৈশাখী হোয়াট ইজ দ্য ইংলিশ অফ কালবৈশাখী Rakib Hussain, what is the English? English meaning of Kalbaishakhi. Can you find out the meaning? Kalbaishakhi. It's called Norwester. Norwester. Okay.
সো এই যে নয়টি যদি আপনি আমলে নিতে পারেন তাহলে তো অনেক কিছু শেখা হয়ে গেল। নয়টি আমি তো বলেছি, যদি আপনি না জেনে এইসব বাহনে যাতায়াত করেন তাহলে তো একটা ভুল হলো না, অ্যাক্সিডেন্ট হতে পারে না। কাজেই জেনে তারপর উঠানামা করেন বাসে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকবে না। ওকে, থ্যাংক ইউ, আই এম জাস্ট কিডিং। সো হোয়াট এভার উই আর লার্নিং উই শুড পে হিট টু দিস। সো অবস্থানে এগুলো হবে, উঠা এগুলো হবে, নামা এগুলো হবে। কাজেই অবভিয়াসলি আপনাদের সংগ্রহে এটা আছে, এটাকে ব্যবহার করবেন। সে রাস্তা বরাবর হাঁটছিল, সে রাস্তা বরাবর হাঁটছিল, বা আমরা যদি একটু এভাবে বলি, যখন সে রাস্তা বরাবর হাঁটছিল তখন তার সাথে আমার কথা হয়েছিল, যখন সে রাস্তা বরাবর হাঁটছিল তখন তার সাথে আমার কথা হয়েছিল। উই শুড ট্রাই টু মেক দিস সেন্টেন্স, যখন সে রাস্তা বরাবর হাঁটছিল তখন তার সাথে আমার কথা হয়েছিল। আমরা এই সেন্টেন্সটি তৈরি করি, এই সেন্টেন্সটি তৈরি করার চেষ্টা করি। ভয় পাবো না, কারণ সেন্টেন্স যখন বড় হয় আপনি নাট বল্টু খুলে ফেলেন। নাট বল্টু বুঝেন তো, যখন তখন, এটা হলো নাট, নাটটা খুলে ফেলেন। খুলে ফেলে আলাদা চিন্তা করেন, সে রাস্তা বরাবর হাঁটছিল এটা একটা, আর তার সাথে আমার দেখা হয়েছিল সেটি আরেকটি। আর কানেক্ট করার জন্যে আপনি দিবেন যখন, রাইট, যখন দিবেন কানেক্ট করার জন্যে। হ্যাঁ, এবার লিখে ফেলুন, যখন সে রাস্তা বরাবর হাঁটছিল। দেখুন আমি বললাম এটা হলো নাট, হ্যাঁ এটা নাটের সহযোগী, নাটের সহযোগী। সো নাট বাদ দিয়ে দেন, সে রাস্তা বরাবর হাঁটছিল এটা একটি, আর তার সাথে আমার দেখা হয়েছিল এটি আরেকটি। সো ফার্স্ট আপনি এই সেন্টেন্স তৈরি করেন, তারপর এটা তৈরি করেন, তারপর যখন বসিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল, সেন্টেন্স তৈরি হয়ে গেল। সো এইভাবে ট্রাই করুন, সে রাস্তা বরাবর হাঁটছিল তার সাথে আমার দেখা হয়েছিল, দুটো তৈরি করে তারপর আপনি কানেকটিভ লাগিয়ে দেন। হ্যাঁ, যখন তার বলে আপনি তো দুটো সেন্টেন্স বানাবেন না, আপনি তো বানাবেন একটি সেন্টেন্স। আমি বলছি আপনি এটাকে আলাদা করে দেখেন, এটাকে আলাদা করে পরে এটা লাগিয়ে দেন। সেন্টেন্স তো দুটো হবে না, সেন্টেন্স তো একটি। অনেকে আলাদা লেখা শুরু করেছেন, একটি সেন্টেন্স, একটি সেন্টেন্স, এটি কমপ্লেক্স সেন্টেন্স। ওকে, আমি দেখতে পাচ্ছি যেগুলো
রাকিব হোসেন লিখেছেন হি ওয়াজ ওয়াকিং অ্যাক্রস দ্য রোড। সরি রাকিব, হয়নি, কারণ বরাবর হাঁটছিল, অ্যাক্রস মানে বরাবর হাঁটছিল না, এটা ভিন্ন কিছু হয়ে গেছে। অ্যান্ড সুহাগ মাহমুদ, হি ওয়াজ ওয়াকিং অ্যালং দ্য রোড। হ্যাঁ, সুহাগের প্রথম অংশ হয়েছে, বাট দ্বিতীয় অংশ তো হয়নি, কারণ একটি সেন্টেন্স তো প্রডিউস করতে হবে। ইউসুফ, ওয়েন হি ওয়াকিং অন দ্য রোড, এটুকুর মধ্যে দুটো ভুল হয়েছে। দেন আরেকটি ভুল হলো দিস টাইম স্পিক উইথ মি, সরি। আপনাদের এখানে চার পাঁচটি ভুল এখানে রয়েছে, প্লিজ আপনাকে জরুরি ভিত্তিতে একটু চেষ্টা করতে হবে। সুহাগ মাহমুদ, আই টকড টু হিম। ওকে, এখন আপনি দুটোকে এক বানান, একটা বানান, তাহলে ঠিক হয়ে যাবে। জুবায়ের আল মামুন, আই টক টু হিম ওয়াইল হি ওয়াজ ওয়াকিং ডাউন দ্য স্ট্রিট, সরি, রাস্তা বরাবর হাঁটছিল, আবার ডাউন কোথায় পেলেন, রাস্তা বরাবর ইংরেজি দেবেন। রাকিব হুসাইন লিখেছেন ওয়েন হি ওয়াজ ওয়াকিং অ্যালং উইথ দ্য রোড, সরি রাকিব, এমনটি হবে না। আই টক টু হিম, হ্যাঁ, দ্বিতীয় পার্ট ঠিক আছে, কিন্তু প্রথম পার্টে প্রিপোজিশনটি ভুল হয়ে গেছে। রীতা সিনহা, ওয়েন হি ওয়াজ ওয়াকিং অ্যালং দ্য রোড আই টক টু উইথ হিম। রীতা সিনহা, আপনি হি এর এইচ বড় দিয়েছেন, নিশ্চয়ই খেয়াল করেননি, এবং আইকে আপনি দিয়েছেন ছোটো করে, আইকে জীবনেও ছোটো করবেন না, কারণ নিজেকে যদি ছোটো করেন তাহলে কী করে হবে বলেন, আই মানে আমি, নিজেকে ছোটো করবেন না, আই অলওয়েজ ক্যাপিটাল হবে, আর বাক্যের ভেতরে হি এর এইচ স্মল লেটার হবে। রাকিব হুসেন, ওয়েন হি ওয়াজ ওয়াকিং অ্যাক্রস দ্য রোড, সরি রাকিব, অ্যাক্রস দ্য রোড এটা জঘন্য ভুল, এটা একটু বড় রকমের ভুল। এরপর লিখেছেন আই মেট উইথ হিম, এটাও ভুল, কারণ আপনি যদি ইংরেজদের ফলো করেন তারা বলেন এইভাবে, নাইস টু মিট ইউ নাকি নাইস টু মিট উইথ ইউ। অবভিয়াসলি বুঝতে পারছেন যে উইথ এখানে মিট সাথে উইথ হবে না, আই মেট হিম এটা হবে কারেক্ট। তমিজউদ্দিন, হি হ্যাজ ওয়াকিং, সরি তমিজউদ্দিন, একটু মানে একটু জটিল রকমের ভুল কিন্তু হয়ে গেল, হ্যাজ দিয়েছেন আবার আইএনজি দিয়েছেন, এটা কোনো দিন হয় না। অ্যালং দ্য রোড, ওয়েন আই ওয়াজ টু টকড, সরি এরকম হয় না, আই ওয়াজ টু টকড এরকম হয় না, আমার কথা হয়েছিল মানে কি আমি কথা বলেছিলাম, আমার কথা হয়েছিল মানে কি আমি কথা বলেছিলাম, এটা প্যাসিভ না, এটা অ্যাকটিভ। সো আই ওয়াজ টু টকড এরকম কোনো ইংরেজি হয় না, হ্যাঁ মানে এটা সেন্টেন্সের স্ট্রাকচারই তো এরকম হয় না। আই ওয়াজ টু দিয়েছেন, আবার আই ওয়াজ টু টক হয়, সেটার অর্থ অন্য কিছু, আই ওয়াজ টু টক মানে আমার কথা বলার কথা ছিল, হ্যাঁ সেটি তো এখানে বলা হয়নি। আচ্ছা জয়, আই ওয়াজ টেকিং টু হিম। জয় আপনি খেয়াল করুন কোন জায়গায় ঝামেলা করেছেন, ওয়েন হি ওয়াজ ওয়াকিং অ্যালং দ্য স্ট্রিট, সরি টু সে দ্যাট অ্যালোন, হ্যাঁ কোথায় অ্যালোন কোথায় অ্যালং, হ্যাঁ একটু আমরা নোট করে নিই। হ্যাঁ এই ধরনের 100 ওয়ার্ড আমি আমার কোর্সে পড়িয়ে থাকি, হ্যাঁ যেমন আগে পড়লাম প্ল্যান, পড়লাম প্লেন, হ্যাঁ তিনটা পড়লাম, একটা হলো বিমান আর একটা হলো সমতল ভূমি। এখন আমরা দেখতে পাচ্ছি যেটা অ্যালং মানে বরাবর, আর অ্যালোন অ্যালোন মানে একাকী, অ্যালোন মানে একাকী, অ্যালং মানে বরাবর। ওকে হ্যাঁ, সো জয়, আই ওয়াজ টকিং এটা হবে না,
কথা হয়েছিল এটা কন্টিনিউয়াস না, কথা হয়েছিল এটা ইনডিফিনিট, আর সে হাঁটতেছিল এটা কন্টিনিউয়াস। হি ওয়াজ ওয়াকিং অ্যালং দ্য স্ট্রিট ওয়েন হি মেট হিম, না হি তো দেখা করে নাই, দেখা তো আমি করলাম, তার সাথে আমার দেখা হয়েছিল মানে আমি দেখা করেছিলাম, হ্যাঁ সো আমি দেখা করেছিলাম এটা দিতে হবে। জুবায়ের ওয়েন হি ওয়াজ ওয়াকিং স্ট্রিট, সরি প্রিপোজিশন নেই, হ্যাঁ আর আপনি তো একটা রাস্তায় হাঁটছিলেন, স্ট্রিটস দিয়েছেন কেন? হ্যাঁ হ্যাঁ ও স্ট্রিটস পরে আবার দিয়েছেন দ্য রোড, না না স্ট্রিট মানেই তো রাস্তা, আবার রোড মানে তো রাস্তা, রোড হলো আমরা যেটাকে বড় সড়ক বলি আর স্ট্রিট হলো ছোট। আই টক টু হিম, টক বানান আপনার ভুল হয়েছে, টি এ হবে। হ্যাঁ ওকে, আপনাদের অনেকই দেখলাম, এবার একটু সলভ করে নিই, কারণ একটার মধ্যে এত সময় দিলে আপনাদের একটু আর একটু পড়লে ভালো হবে। তাহলে দেখুন, যখন ইংরেজি হলো ওয়েন, এই যে বাক্যটি এখানে ভার হলো হাঁটছিল, সাবজেক্ট হলো সে, আর রাস্তা বরাবর মানে কোথা থেকে কোন দিকে হাঁটছিল এটা বোঝাচ্ছে, এটাকে আমরা বলি কোন দিকে হাঁটছিল, হ্যাঁ তার যাওয়া কোন দিকে এটা ডিরেকশন। তাহলে ওয়েন হি ওয়াজ ওয়াকিং হাঁটছিল এটা কন্টিনিউয়াস, রাস্তা বরাবর অ্যালং দ্য স্ট্রিট অ্যালং দ্য রোড, এই প্রিপোজিশনটি হলো অ্যালং, অ্যালং মানে বরাবর, অ্যালং মানে বরাবর। হ্যাঁ যদি কেউ এটার পরিবর্তে বাই ব্যবহার করেন ইটস ওকে, কারণ ইংরেজরা অ্যালং এর পরিবর্তে বাই ব্যবহার করেন, বাই মানে হলো বরাবর। তারপর প্রথম অংশ হয়ে গেল, এখানে আমি দিলাম কমা, তখন ইংরেজি হবে না। আমরা জানি বাংলায় জুড়ায় জুড়ায়, ইংলিশে সিঙ্গল সিঙ্গল। হ্যাঁ দেন আমার কথা হয়েছিল, মূল বাক্য হলো আমার কথা হয়েছিল, তার মানে বাক্যের সাবজেক্ট আই, কথা হয়েছিল আই টকড, তার সাথে টু হিম বা টু হার, ওদিকে তাহলে সি দিতে হবে, মানে হ্যাঁ সমান অধিকারের জমানা তো, টু হিম টু হার অথবা উইথ হিম উইথ হার, তার মানে আমরা এখানে টু বা উইথ প্রিপোজিশন দিতে পারব। হ্যাঁ এটি হলো পাস্ট ইনডিফিনিট এবং পাস্ট কন্টিনিউয়াসের একটা প্রসিদ্ধ ব্যবহার, এভাবে ব্যবহার করা হয়ে থাকে। ওকে আমরা তাহলে আরো আরো কিছু সেন্টেন্স নিয়ে কাজ করা শুরু করি। হ্যাঁ গাড়িটা বাড়ির পাশ দিয়ে পার হয়ে যাচ্ছিল, যাচ্ছিল গাড়িটা বাড়ির পাশ দিয়ে পার হয়ে যাচ্ছিল, গাড়িটা বাড়ির পাশ দিয়ে পার হয়ে যাচ্ছিল। হ্যাঁ খুবই ইন্টারেস্টিং জিনিস, হ্যাঁ খুবই ইন্টারেস্টিং, আমরা একটু ট্রাই করি প্রডিউস করার, অল্প সময়ের মধ্যে আমরা সলভ করে দেব। হ্যাঁ একটু দেখুন কি হবে, গাড়িটা বাড়ির পাশ দিয়ে পার হয়ে যাচ্ছিল, গাড়িটা বাড়ির পাশ দিয়ে পার হয়ে যাচ্ছিল।
Huh. Please go for the correct sentence. Straight to the road dile ki hobe? Mahmud, ashule amra straight byabohar kori kothay? Apni jodi bolen ei shujha jao, tale apni bolben go straight. Apni bolben na go along. Go along bolben na. Ki bolben? Go straight. Sheti holo etai expression. Go straight. Shujha jao. Go straight. Ei hoye gelo. Go straight. Go straight mane shujha jao. Ar go along the street. Tar mane rasta barabar jao. Go straight ekhane to kichui nai. Shudhu bolche shujha jao. Go straight এর বাংলা হলো সোজা যাও সোজা যাও Go straight হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি অনেক উত্তর এসেছে হ্যাঁ যেখান থেকে অনেক কিছু হয়তো আমার শিক্ষণীয় আছে দ্য কার ওয়াজ গোয়িং বিসাইড দ্য কার আসলে এরকম হবে না আলমগীর এবং বিশ্বাস বলেছেন দ্য কার ওয়াজ গোয়িং অ্যাক্রস টু মাই হাউস সাইড সরি অনেকগুলো ভুল হ্যাঁ বেশ কয়েকটা ভুল হয়ে যাচ্ছে কাউসার হুসাইন দ্য কার ওয়াজ গোয়িং বিসাইড দ্য হাউস সরি এরকম না The car was passing beside the house now. Rakib Hussain, the car was moving by the house. এটার একটা স্পেশাল ইংলিশ আছে স্পেশাল প্রিপোজিশন আছে হ্যাঁ পাশ দিয়ে যাওয়া এক কথা আর পাশ দিয়ে পার হয়ে যাওয়া এটি কিন্তু ভিন্ন জিনিস আমি বলি না এই যে পাশ দিয়ে যাচ্ছে হ্যাঁ পাশ দিয়ে কিন্তু যাচ্ছে এটি বলা হয়নি বলা হয়েছে পাশ দিয়ে পার হয়ে যাচ্ছে মাহমুদ হ্যাঁ না তুহিনকে দেখছি লিখেছেন দ্য কার ওয়াজ গোয়িং ফাস্ট দ্য হাউস দিস ইজ দ্য রাইট সেন্টেন্স দ্য কার ওয়াজ গোয়িং ফাস্ট দ্য হাউস তার মানে পার হয়ে যাওয়ার ইস্যুটা আসলে তখন কিন্তু এই ফাস্ট হবে আর এখানে বিসাইড দিয়ে ওই মিন করে না And then Jubair Al Mamun, the car is passing. Sorry, এরকম না আসলে the vehicle was passing by whom? এগুলো মানে আমাদের একটা হলো কি আমরা চাই কি যে আমার শাব্দিক ইংরেজিগুলো করে আমরা চালিয়ে দিতে চাই কিন্তু আসলে প্রিপোজিশনের ব্যবহারগুলো এরকম সরাসরি মিলে না সরাসরি মিলে না একটু ইংরেজি জানা থাকলে সুবিধা থ্যাংকস আ লট ফর ইউর অ্যাটেম্পট জাহিদ রবিন বলেছেন আসার স্যার আমার ইংলিশ স্পেলিং অনেক মিস্টেক হয় এটা কীভাবে ঠিক করা যায় প্র্যাকটিসের মাধ্যমে প্র্যাকটিসের মাধ্যমে আপনি লিখবেন প্রতিদিন হ্যাঁ আই শুড মেনশন আপনি গ্রামার অ্যান্ড রাইটিং কোর্সটা করেন হ্যাঁ গ্রামার অ্যান্ড রাইটিং কোর্সটা করেন এবং আপনি প্রতিদিন আমার মেসেঞ্জার গ্রুপ আছে প্রতিদিন সেখানে লিখবেন আপনার গ্রুপমেট যারা তারা অনেক অ্যাক্টিভ তারা আপনাকে হেল্প করবে যেখানে দেখা যাচ্ছে যে না সিদ্ধান্ত নিতে পারছে না কেউ তখন আমি সেটা দেখব হ্যাঁ ফাইনাল খেলাটা আমি খেলবো তার মানে আপনি ইন্টেনসিভ কেয়ার পাবেন ও আই শুড মেনশন আমার কোর্সটি কিন্তু কোর্স ফি চেঞ্জ হয়ে যাচ্ছে হয়তো দুই তিন দিনের পরেই কোর্স ফিটা চেঞ্জ হয়ে যাবে কোর্স ফিটা বেড়ে যাবে এবং যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে এই ফিতে আপনি তিন দিনের মধ্যেই কোর্স করতে পারবেন পরে আর পারবেন না কারণ এটি চেঞ্জ হয়ে যাবে এবং কোর্সের নামটাও আমি চেঞ্জ করে ফেলবো কারণ অনলাইনের কোর্স এইখানে অনেক বেশি ইফোর্ট দেওয়া হয় অনেক বেশি টেক কেয়ার করা হয় কাজেই কোর্সের নাম
শুধু গ্রামার এন্ড রাইটিং থাকবে না, এটি নাম চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, 3 দিন পরেই চেঞ্জ হয়ে যাবে। এখন যারা চান যে না এই নামেই বা এই ফিতেই করবেন, তারা প্লিজ এই 2 দিন, হ্যাঁ 2 দিনের মধ্যেই এটা করতে হবে, 2 দিনের মধ্যেই, 3য় দিন না, 2 দিনের মধ্যেই করতে হবে। কারণ আমি এখানে অনেক সার্ভিস দিচ্ছি যেটা আমি অফলাইনে কখনো দিতাম না, অনেক সার্ভিস দিচ্ছি, এটাকে আসলে বলা উচিত ইনটেনসিভ কেয়ার দিচ্ছি। সো নাম এটা বদলে যাবে, কারণ এটার সার্ভিসের সাথে নাম কিন্তু বদলানো জরুরি। ওকে, আমরা একটু দেখি। এটা প্রথমে সেন্টেন্স লিখে দিই, তারপর আমি বলবো এখানে যে ক্লোটা আছে, কনফিউশন যেটা আছে সেটা। দ্য কার ওয়াজ গোয়িং, তার মানে গাড়িটা যাচ্ছিল, গাড়িটা যাচ্ছিল। এখন যখন পাশ দিয়ে পার হয় তখন ইংরেজি হলো ফাস্ট, ফাস্ট। বাংলা আর ইংরেজি মিলিয়ে ফেলেন, বাংলা হলো ফাস আর ইংরেজি হলো ফাস্ট, এটি বাদ দিলেই তো ফাস ফাস মনে হয়, বলে না স্টুডেন্ট ফাস এরকম বলে না গাড়িতে হাফ ভাড়া দেওয়ার জন্য, হ্যাঁ এই বাংলা ফাস ইংরেজি ফাস্ট, এটা মনে রাখার টেকনিক। হ্যাঁ, তাহলে দ্য কার ওয়াজ গোয়িং ফাস্ট, মানে গাড়িটা যাচ্ছিল কোনো কিছুর পাশ দিয়ে পার হয়ে যাচ্ছিল। তো কোন জিনিসের পাশ দিয়ে? বাড়ির পাশ দিয়ে, দা হাউস। এই হলো ঘটনা। এখন আমি 3টা ফর্মুলা বলছি যাতে আপনার মুখস্থ রাখতে সুবিধা হয়। হ্যাঁ চলুন আমরা সেটা একটু দেখে নিই। তাহলে ফাস্ট মানে ফাঁস দিয়ে পার হওয়া, ফাস্ট মানে ফাঁস দিয়ে পার হওয়া। লেখুন পার হওয়া, এটা কয়েক ধরনের ইংলিশ আমরা দেখতে পাচ্ছি। একটা হলো পার হওয়া, নদী খাল লিখবেন অবশ্যই, বিল রাস্তা যদি আপনি পার হন, মাঠ ইত্যাদি যদি পার হন, তাহলে আপনি এটার অর্থ দাঁড়ালো এইরকম, আমি একটু ছবি এঁকে দেখাই। এই পাশ থেকে আপনি এই পাশে চলে গেলেন, এই পাশ থেকে এই পাশে চলে যাওয়া, এটাকে বলা হয় নদী পার হওয়া, খাল পার হওয়া, বিল পার হওয়া, রাস্তা পার হওয়া। এটার জন্য ইংরেজি হলো অ্যাক্রস, আমি ছবিটা এইভাবে দেখাই তাহলে সুবিধা হবে। এটাকে বলা হয় অ্যাক্রস, তো মনে রাখার বুদ্ধি হলো ক্রস করলে অ্যাক্রস, ক্রস করলে অ্যাক্রস, ক্রস মানে কি অতিক্রম করা। এই পাশ থেকে ওই পাশে যদি ক্রস করেন, যেমন এই দেখতে পাচ্ছেন চিত্রে, এ পাশ থেকে ও পাশে ক্রস করলে অ্যাক্রস। আর কোন ভবন, কোন ব্যক্তি, কোন বাড়ি যদি আপনি পার হয়ে যান, তাহলে এটা হলো ফাস্ট, ফাস্ট। তাহলে অবভিয়াসলি এটা এরকম না, ধরেন একটি বাড়ি, আমি বাড়ি তো আঁকতে পারি না, বাড়ি এটা দেখানোর চেষ্টা করলাম, ধরেন এটা বাড়ি। এখন গাড়িটা তো যাবে এদিক দিয়ে, রাইট, কিন্তু এখানে দেখুন কি, এটা কিন্তু আড়াআড়িভাবে এটি যাচ্ছে, আর এই যাওয়া কিন্তু এই, হ্যাঁ যখন ব্যাপারটি বললেন যে পাশ দিয়ে পার হয়ে গেছে তখন এটা হলো ফাস্ট, আর পাশ দিয়ে গিয়েছে তাহলে এটা বিসাইড হবে, বাই হবে, সেগুলো ব্যবহার করা যাবে। কেমন? তাহলে পাশ দিয়ে পার হয়ে যাওয়া এটা হলো ফাস্ট, হ্যাঁ, আর এই পাশ থেকে ও পাশে, আমরা চিত্র থেকে বুঝতে পারছি বাড়ি কিন্তু রাস্তার মতো পার হচ্ছে না, কারণ বাড়ি কিন্তু এইভাবে কেউ পার হয় না, এই পাশ থেকে ও পাশে যায় না, এই বিষয়টা এখানে দেখা যাচ্ছে। এছাড়া
আমরা আরেকটা বলেছি বরাবর চলা, হ্যাঁ সরি বরাবর, তার মানে আমি একটু সেগুলোই দেখাতে চাই, নদী খাল রাস্তা বিল বরাবর, বা এটিকে বলা হয় লম্বালম্বি। তাহলে এলম, মনে রাখার বুদ্ধি, লং মানে লম্বা, লং মানে লম্বা, আপনি যদি লম্বালম্বি যান তাহলে প্রিপজিশন হবে এলম, ক্রস মানে অতিক্রম করা, যদি ক্রস করেন তাহলে প্রিপজিশন হবে এক ক্রস, হ্যাঁ, আর যদি কোনো কিছু পাশ দিয়ে পার হয়ে যাওয়ার কথা বলেন তাহলে হবে হ্যাস্ট। মনে রাখার বুদ্ধি যে বাংলায় পাশ, ইংরেজিতে কি হ্যাস্ট, এই দুইটা তাল মিলিয়ে মনে রাখবেন। লম্বালম্বি গেলে, লং বরাবর গেলে এলং, ক্রস করলে এক ক্রস, আর বাংলা পাশ দিয়ে পার হইলে এটা হলো ফ্যাস্ট, পাশ দিয়ে পার হইলে হলো ফ্যাস্ট। হ্যাঁ, আর রাফি জানতে চেয়েছেন স্যার এখন ফি কত, হ্যাঁ দেখুন ফিটি এখন 2000, আর দুই দিন পরে ফিটি রিভিউ হবে এবং ফিটি চেঞ্জ হবে, কারণ এত সার্ভিস দিচ্ছি যে ফি চেঞ্জ করা এটা জরুরি, কারণ আমার অফলাইনে আমি এক তিনটি বেচে যা এনার্জি দিতাম, এখানে আমি একটি বেচে সেই এনার্জি দিই, আমি প্রত্যেকটি বেচের জন্য একটি মেসেঞ্জার গ্রুপ মেনটেন করি এবং রাউন্ড দ্য ক্লক, মানে সারা দিন বলতে গেলে, দেশে বিদেশে যেহেতু সারা দিন প্র্যাকটিস চলে, হয়তো আমি ঘুমের টাইমটা হেল্প করতে পারি না, কিন্তু ঘুম থেকে ওঠার পরে আমি দেখি কি নোটিফিকেশান আছে, আমি হেল্প করি। হ্যাঁ, সৌদি আরব থেকে যিনি করেন উনি রাত দুইটায় ওনার ফ্রি, হ্যাঁ উনি একদিন আমি বলেছি লেট স্লিপ, উনি বলছেন স্যার আমি তো ফ্রি হইলাম এখন, তখন বাজে ধরেন 1:05, যে কোনো কারণে ওই দিন আমার একটু দেরি হয়েছিল ঘুমাতে, হ্যাঁ নোটিফিকেশান দেখে আমি বললাম লেট স্লিপ, উনি বললেন স্যার আমি তো মাত্র ফ্রি হলাম, আমি বললাম ইটস ওকে চালিয়ে যান। যাই হোক, পরে একজন যে প্র্যাকটিস করছিল তার সাথে বলছে আমার ঘুম পেয়েছে, সে বলে যে ঠিক আছে ঘুম পেয়েছে ইংরেজিটা লিখে তারপর চলে যান, তার মানে ও অ্যারাউন্ড দ্য ক্লক, মানে বলা যায় 24 ঘন্টা প্র্যাকটিস চলে, এটি কখনো অফলাইনে সম্ভব না, কাজেই যদি আপনার ইচ্ছে থাকে তাহলে আপনি দুই দিনের মধ্যেই কাজ সারবেন, হ্যাঁ, কারণ এই নাম রাখা অবস্থায় আমি এখন বাড়াই দিতে পারি না, কারণ সার্ভিসের সাথে নামটা বদলিয়ে তারপর আমি ফিটা চেঞ্জ করব। আর আপনারা বলবেন যে আমার না বলে কেন করলেন, তাই এটি বলে দিলাম ইটস 2000, কেমন, কারণ সার্ভিস দিচ্ছি আমি কিন্তু এটি 3000, অফলাইনের 5000 সমান। ওকে, আচ্ছা, একজন স্পিকিং নিয়ে কথা বলছেন, আপনার সাথে আমি কথা বলবো, হ্যাঁ আপনার বিস্তারিত শুনবো ঘটনাটা কি। এরপর রাকিব হুসাইন, হি ইজ টকিং ওভার দ্য ফোন, বাই দ্য ফোন, উইচ ইজ অ্যাপ্রোপ্রিয়েট। ওকে রাকিব হুসাইন, এটি একটি মার্কা মারা প্রশ্ন, কারণ এটি বহুবার এটি নিয়ে তর্ক বিতর্ক হয়েছে এবং অনেকবার পরীক্ষায় এসেছে, ইভেন যারা বই তৈরি করেছেন পরীক্ষার অ্যান্সার কি, কেউ বলেছেন এইটা হবে, কেউ বলেছেন ওইটা হবে। সো লেটেস্ট যেটা আমি একটু বলতে চাই ডিরেক্টলি, আমি ব্যবহারটা এটা উঠিয়ে দিচ্ছি, জাস্ট এটা পরীক্ষায় এসেছিল মোস্ট প্রবেবলি 33 বা 34 বিসিএসএ, 33rd বা 34th বিসিএসএ এটি পরীক্ষায় এসেছিল, তখন আমি বিসিএস ক্লাস নিই। সো কেউ দিয়েছে উত্তর বাই, কেউ দিয়েছে ওভার, আমি লিখছি এটি একদম অক্সফোর্ডে সেন্টেন্স সরাসরি উঠিয়ে দেওয়া হয়েছে, শুধু ওখানে একটা ওয়েস্টার্ন নেম ছিল সেটিকে মুসলিম নাম দেওয়া হয়েছে, বাংলাদেশি নেম, নাম এখন আমার ঠিক মনে পড়ছে না, তবে মুসলিম নাম দিয়ে হুবহু সেন্টেন্স তুলে দেওয়া হয়েছে। সো এটি এরকম, হি ইজ টকিং,
সবাই লিখে ফেলেন ওভার দা ফোন বলেন টেলিফোন বলেন ওভার দা টেলিফোন বা ওভার দা ফোন ইটস ম্যান্ডেটরি টু ইউজ দিস আর্টিকেল দি আপনি যখন ওভার দিবেন দি ব্যবহার করা ম্যান্ডেটরি এটা বাধ্যতামূলক আর যদি দি না দেন তখন আপনি বলবেন বাই ফোন এই যদি বলেন কেন ব্যাখ্যা বললাম যে এটি ইংরেজরা ব্যবহার করে এবং অক্সফোর্ড ডিকশনারিতে আপনি যে কোনো অক্সফোর্ড ডিকশনারিতে পাবেন যেটা আর কি ইংরেজি অক্সফোর্ড ডিকশনারি অ্যাডভান্স লার্নার্স অক্সফোর্ড এটাতে পাবেন এটাতে সেন্টেন্স সোজা দেওয়া আছে দুটো সেন্টেন্সই দেওয়া আছে তাহলে পরীক্ষায় অবভিয়াসলি এইভাবে ছিল না একটাই ছিল সেখানে আর্টিকেল ডি টি মনে হয় ছিল না আর্টিকেল ডি ছিল না শুধু অপশনটা ছিল ফুল মানে ব্লাঙ্ক দিয়ে পড়েছিল ফোন ব্লাঙ্ক পড়েছিল ফোন তাহলে উত্তর হবে বাই মানে পরীক্ষায় যেটা এসেছিল আর এখানে তো দেখলেন আপনি কোনটা হবে যদি আর্টিকেলটি থাকে তাহলে হবে ওভার আর যদি আর্টিকেলটি না থাকে তাহলে হবে বাই হ্যাঁ দেখুন সময়টা আসলে কম হ্যাঁ মাহমুদ বলেছেন মার্কা মারা প্রশ্ন হ্যাঁ একজাক্টলি কারণ এত বেশি এটি নিয়ে অনেকে ঘুলাটে করেছে সো সব তো বিতর্কের অবসান হলো যখন দেখলাম অক্সফোর্ডে সেন্টেন্স দুটিই আছে তাহলে প্র্যাকটিক্যাল আই মিন ওয়েন উই আর গোয়িং টু ইউজ আর্টিকেল দি উইল হ্যাভ টু গো ফর ওভার দ্য টেলিফোন ওভার দ্য ফোন ওয়েন উই আর গোয়িং টু অমিট আর্টিকেল দি উই আর টু গো ফর বাই ফোন রাইট অ্যান ইউ নো উই ক্যান ইউজ অন ফোন আমি বললাম হি ইজ অন দ্য টেলিফোন এটি কিন্তু ব্যবহার হয় হি ইজ অন দ্য টেলিফোন হি ইজ অন দ্য টেলিফোন তার মানে হলো তিনি টেলিফোনে কথা বলা অবস্থায় আছেন হি ইজ অন দ্য টেলিফোন মানে তিনি কথা বলা অবস্থায় আছেন সো আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট জানাবো যদি আপনার এরকম প্ল্যান থাকে যে হ্যাঁ আপনার গ্রামার বিষয়টি ঝালাই করা দরকার আমি একটু সম্মান রেখে বলবো আপনারা গ্রামার জানেন না এটা আমি কখনো বিশ্বাস করি না আপনারা গ্রামার অনেক জানেন জাস্ট ঝালাই করবেন আপনার সেটিকে মেন্ট করবেন আপনার সেটিকে বিল্ড করবেন এই জন্যে আমার কথা যে আজ নামটা লিখছি আগেরটাই গ্রামার এন্ড রাইটিং এই নাম ইনশাল্লাহ দুই তিন দিন এর মধ্যে চেঞ্জ হয়ে যাবে এবং ফিট আপ সাথে চেঞ্জ হবে তো যারা চান যে শেষ সুযোগ নেবেন তাহলে দুই দিনের মধ্যেই আপনি এটা নেবেন কারণ আপনাদের সাথে আমার একটা অনেক অনেক ভালোবাসা তৈরি হয়েছে কারণ দীর্ঘদিন যাবৎ আমরা কিন্তু এইভাবে লাইভ সেশন চালাচ্ছি ইউ ক্যান কল মি রাইট সো হয় আপনি এখানে অ্যাপবিতে নক করবেন রাইট অথবা আপনি নাম্বারে ফোন দেবেন তবে আপনি যদি এটি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে নেন তাহলে সুন্দর হবে আচ্ছা বাট দ্য অ্যান্সার ইজ স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড মানে হলো ওভার দ্য টেলিফোন যদি আর্টিকেল থাকে অপশানে আর যদি অপশানে আর্টিকেল না থাকে রাকিব হুসাইন তাহলে ওটা হবে বাই ফোন থ্যাংকস আ লট সো শেষবারের মতো আমি এই কথাটা বলতে চাই যে যদি আপনি চান যদি আপনার ইচ্ছে থাকে যে না আমার গ্রামারটা সাইজ করা দরকার সাইজ করা বোঝেন তো সবাই এইভাবে বলে সাইজ করব সো জীবনে তো অনেককে সাইজ করলেন আপনি নিজের গ্রামারটাকে সাইজ করেন এবং আপনি এমন কিছু বনে যান জাস্ট লাইক আ লিডার অফ ইংলিশ আপনি একজন ইংলিশ লিডার বনে যান হ্যাঁ মানুষ আপনার কাছে আসবে হ্যাঁ সাক্ষাৎকার নিতে অটোগ্রাফ ফটোগ্রাফ এগুলো নিতে আসবে কারণ ইংলিশের ভ্যালু এখন যেমন আছে আর কিছুদিন পরে আরও বাড়বে হ্যাঁ দিন যাবে আর বাড়তে থাকবে
সো আপনি কেন আর দশ জনের থেকে পিছিয়ে থাকবেন? হ্যাঁ, বুদ্ধিমানের কাজ হলো সময়কে কাজে লাগানো এবং সমুচিত সিদ্ধান্তটি নেওয়া, এবং সিদ্ধান্ত নিতে যদি দেরি হয় তাহলে আপনারই, হ্যাঁ, আপনি পরে আফসোস করবেন। হ্যাঁ, কারণ আমি তো অঘোষিতভাবে সার্ভিস দিচ্ছি হিউজ, কিন্তু যখন ঘোষণা দেব ইন্টেন্সিভ কেয়ারের, তখন দেখা যাবে স্বাভাবিকভাবে এর ভ্যালু যেমন বেড়েছে এবং তার সাথে সাথে সার্ভিসের সাথে সাথে আপনার ফিটাও চেঞ্জ হবে। সো ইউ আর কর্ডিয়ালি রিকোয়েস্টেড টু ডিসাইড অ্যাজ কুইকলি অ্যাজ পসিবল ফর হোয়াট, ফর গোয়িং ফর দিস কোর্স, অ্যান্ড টাইম ইজ লিমিটেড, উইদিন টু ডেজ, রাইট? দিস ইজ ম্যান্ডেটরি ফর ইউ। সো আই থিঙ্ক আপ টু দিস মাস, থ্যাংকস আ লট। যদি আপনারা নাম্বার দেখতে চান তাহলে আরেকবার নাম্বারটা দেখে নেন, আরেকবার সুযোগ দিচ্ছি। সো